কচুরলতি লাইফের ফার্স্ট টাইম খাচ্ছি। এতটা টেস্টি যে হয় কখনোই খেয়েছিলাম না। আমার ছোটো বৌদি ভীষণ টেস্টি করে বানায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে হলে ভীষণ যে ব্যাপারটা জমে যায়। মায়ের বাড়ি থেকেই আনা কচুরলতিটা ছোটো বৌদি তার বাপের বাড়ি থেকে এনেছিল, কিছুটা রান্না করে খাইয়ে দেখিয়েছিল। ওর কাছ থেকে আমি কিছুটা নিয়ে এসেছি, আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। ওইভাবেই কিন্তু রান্না করবো আজ। ফার্স্টে নাইফের সাহায্যে ছিলছিলাম, বাট দেখলাম তারের জালিটা ইউজ করে দেখি। মাথার মধ্যে একটা আইডিয়া এসছি, তারের জালিটা নিয়ে ইউজ করলাম, যেই শর্ট হয়ে গেল খুব ইজিলি। এটা কিন্তু তোমরাও এই টেকনিকটা অবলম্বন করতে পারো। কেটে নিলাম, আর চিংড়ি মাছগুলো কতটা টাটকা তাজা ফ্রেশ আমি কিন্তু ছাড়িয়ে নেবো। এখান থেকে কিছুটা নিয়ে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি কচুরলতিটা। আর রান্না করার সময় ছোট বৌদি একটা টেকনিক বলেছিল যে বেশ কিছুটা তেল আর বেশ কিছুটা পেঁয়াজ দিতে হবে। আর ওখান থেকেই কিন্তু এই মরিচটা আনা, নাগা মরিচ আর ছোটো ছোটো মরিচ। আমি তাই অনুপাতে দিলাম, বেশ কিছুটা তেল দিয়েছি, সর্ষের তেল, আর পেঁয়াজও বেশ কিছুটা দিয়েছি। দিয়ে এইভাবেই রান্না করেছিল দেখেছিলাম, তাই এইভাবেই আমি রান্না করে দিই। সমস্ত মশলা দিয়ে আর কচুরলতিটা ঢেলে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এতে কিন্তু কোনো রকম জল অ্যাড করব না। এইভাবে কষিয়ে কষিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসেছে, আর কিন্তু টেক্সচারটা দারুণ আসছে। এইভাবে তেল সেপারেট হতে শুরু করেছে, আর খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টে জানিও। আল্লাহ হাফিজ।